আজকে আমরা 4টা নতুন ওয়াশিং মেশিন মার্কেটে ইন্ট্রোডিউস করলাম। এখানে আসলে আমরা নতুন বেশ কিছু ফিচার নিয়ে আসছি। আসলে নতুন মডেল লঞ্চ করা মানে অনেক কোম্পানির কাছে আসলে একটা কালার চেঞ্জ করা, নতুন একটা ভ্যারিয়েন্ট আনা। বাট আমরা আসলে টেকনোলজিক্যাল জায়গায় বেশ কিছু অ্যাডভান্সমেন্টের জন্য কাজ করেছি। আমরা এআই টেকনোলজি নিয়ে এসেছি আমাদের ওয়াশিং মেশিনের মধ্যে। অর্থাৎ অনেকে আসলে যারা নতুন ইউজার থাকে তারা বুঝতে পারে না যে কতটুকু কোন রেগুলেটরে কত নাম্বারের দিলে কতগুলি প্রোডাক্টকে আসলে আমরা ওয়াশ করতে পারবো। সো এআই ইনবিল্ট থাকার কারণে ও নিজের থেকে ডিসাইড করে নেবে যে কতটুকু রেগুলেশনের মধ্যে থেকে ওকে ওই মোটরটাকে টার্ন করতে হবে। সো দিস ইজ সামথিং দ্যাট ইজ ভেরি নিউ ইন দ্য মার্কেট। উই আর ভেরি হোপফুল অলসো। সেই জায়গার থেকে আমাদের এনার্জি এফিসিয়েন্সির জায়গা থেকে আমাদের যখন কাজ করতে হয়েছে, আমরা এখানে বিএলডিসি মোটর ইন্ট্রোডিউস করেছি। সেখানে আসলে এনার্জি এফিসিয়েন্সি ম্যাক্সিমাম পাওয়া যাবে। অ্যান্ড বিএলডিসি মোটর আপনারা জানেন যে ইটস মোর এফিসিয়েন্ট অ্যান্ড মোর স্ট্রং। সেটা ছাড়াও আমাদের যে ম্যাক্সিমাম জায়গাটা আমরা যেটা কাজ করে যাচ্ছি সেটা হলো যে আমাদের গ্রাহকদের কথা চিন্তা করে আমাদের প্রাইসিংগুলি আমরা গ্রাহকদের কাছে সহজলভ্য রাখার চেষ্টা করেছি। আই হোপ কাস্টমাররা প্রোডাক্টগুলি পছন্দ করবে এবং এই প্রোডাক্টগুলি মার্কেটে ভালো সাড়া ফেলতে পারবে। বাংলাদেশকে টেকনোলজিক্যালি ইন্ডিপেন্ডেন্ট করার জন্য আসলে ওয়ালটনের জন্ম। সো ওয়ালটনের যদি সৃষ্টির জায়গা থেকে আমি বলি, সেখানে আসলে আমরা চেষ্টাই করেছি বাংলাদেশের ইকোসিস্টেমে আমাদের ঘটনা হয় কি, কোনো প্রোডাক্টই আসলে গ্লোবাল থেকে যে প্রোডাক্টগুলি আমরা আনাই সেটা কোনোটাই আসলে আমাদের কনজিউমার, আমাদের এনভায়রনমেন্ট বা আমাদের ইকোসিস্টেমের সাথে ম্যাচ করে বানানো না। সো সেই কনটেক্সটের সাথে ওয়ালটন ইজ এ ব্র্যান্ড যেটা আসলে সবসময় বাংলাদেশের মানুষের নিড, ডিজায়ার এবং তাদের যে এক্সপেকটেশন সেটা ফুলফিল করার জন্য কাজ করে থাকে। এখন যেহেতু কনটেক্সচুয়ালি গ্লোবালি একটা ক্রাইসিস চলে এসছে, আসলে এনার্জি এফিসিয়েন্সির জায়গায় আমরা অনেক আগেই, যদি আমি স্পেসিফিকলি বলি, আমরা বিএলডিসি ফ্যান লঞ্চ করেছি যেটা 65% এনার্জি সেভ করে। অর্থাৎ যেটা একটা নর্মাল বাসার ফ্যান হয়তো বা কেউ চিন্তা করবে না যে না এখানে আসলে পাওয়ার কনজামশনটা কমানো যায়। আমরা হয়তো বা স্মার্টলি মুভ করে বাল্বটাকে রিপ্লেস করে ফেলেছি এলইডিতে, বাট ফ্যানেরও যে আসলে ইলেকট্রিসিটি কনজামশন কতটুকু এবং সেখানে কতটুকু এনার্জি সেভ করা যায় সেই জায়গা থেকে ওয়ালটন অনেক আগেই ভাবা শুরু করে দিয়েছে। আজকেও ইনফ্যাক্ট আমরা বেশ কিছু প্রোডাক্ট লঞ্চ করলাম, সেখানে আমরা বিএলডিসি মোটরে ইন্ট্রোডিউস করেছি। সো এনার্জি এফিসিয়েন্সির জায়গায় শুধুমাত্র আজকে এখনকার কন্টেক্সচুয়াল জায়গা থেকেই না, ওয়ালটন সবসময় কাজ করেছে যাতে যতটুকু পারা যায় এনার্জি এফিসিয়েন্ট এবং গ্রাহকদের কাছে তাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু বেটার এফিসিয়েন্ট প্রোডাক্ট ডেলিভার করা যায়, সেটা যেন ডেলিভারি অনুযায়ী তারা যেন অ্যাটলিস্ট প্রমিস অনুযায়ী সেই প্রোডাক্টগুলি পায়। এখন কন্টেক্সচুয়ালি যেহেতু একটা ক্রাইসিস চলছে, ডেফিনেটলি আমাদের প্রোডাক্টগুলি অনেক আগের থেকে অনেক বেশি পরিমাণে এনার্জি এফিসিয়েন্ট এবং সেই এনার্জি এফিসিয়েন্সির জায়গা থেকে আমরা বলবো যে আমাদের প্রোডাক্টগুলি সবসময়ই গ্রাহকদের কাছে, যেহেতু আমাদের একটা মেজর চ্যালেঞ্জ হলো কি, যখন আমরা এয়ার কন্ডিশনার বাংলাদেশে ইন্ট্রোডিউস করাই তখন দেখি যে একটা মেজর কনজিউমার চিন্তা করে যে আসলে পাওয়ার কনজামশনের একটা বড় প্যারামিটারের কারণে হয়তো আমরা এটার থেকে আমরা দূরে থাকবো। সেখান থেকে ইনভার্টার টেকনোলজি আনা, সেখান থেকে আসলে আরও ইআর রেটিং বলে, এনার্জি এফিসিয়েন্সি রেটিং, সেগুলিকে ইমপ্রুভ করা, এগুলি বিএসটি টেস্ট করা, বুয়ের টেস্ট করা এবং মেকশিওর করা যে না আসলে ম্যাক্সিমাম এফিসিয়েন্সি আমাদের প্রোডাক্টে দেওয়া যাবে উইথ দ্য মোস্ট ডিজায়ার্ড অ্যামাউন্ট অফ কুলিং। সো এই প্রোডাক্টের প্রমিস অনেক আগে থেকেই ছিল অ্যান্ড ডেফিনেটলি এটা যদি এখনকার কনটেক্সটে বলতে হয়, উই আর ফুললি রেডি টু ডেলিভার উইথ আওয়ার দ্য ডিজায়ার্ড সার্ভিস উইথ আওয়ার প্রোডাক্টস। ওয়ালটনের অলরেডি ইলেকট্রিক ভেহিকেল মার্কেটে আছে। আমরা খুব ভালোভাবেই শক্তিশালীভাবেই ব্র্যান্ডটাকে, ইনফ্যাক্ট নাম্বার 1 নাম্বার 2 সেলিং ব্র্যান্ড হলো আমাদের ইলেকট্রিক ভেহিকেল টু হুইলার্সের জায়গা থেকে। ইলেকট্রিসিটির কনজামশনের জায়গায় আসলে এই মুভটা যে হবে সেটা আমরা মোটামুটি 2-3 বছর আগেই অ্যাসেস করতে পেরেই আমরা আসলে ব্র্যান্ডগুলিকে লঞ্চ করেছিলাম। সো এখন যেটা হয়েছে সেটা হলো যে আমরা ইভিতে আসলে আমাদের প্রোডাক্টগুলিতে শিফট করা, ইনফ্যাক্ট ইনভার্টারে আমরা অনেক আগেই মুভ করেছি, বিএলডিসিতে যাচ্ছি যাতে এনার্জি এফিসিয়েন্সি এনশিওর করা যায়। সো প্রত্যেকটা ক্যাটাগরিতে যদি আপনি আমাকে বলেন, সেই জায়গায় আসলে প্রোডাক্টের প্রমিসের জায়গা থেকে উই আর মোর অর লেস এনার্জি কনসিয়াস টু আ লেভেল যেটা আসলে আমাদের ডিজায়ার্ড কাস্টমারদেরকে তাদের নিড অনুযায়ী ফুলফিল করতে পারবে।